আলাইকুম। আমার নাম মোহাম্মদ নূর আমিন। আমি আছি এখানে ইসাকপুর ডেইরি ফার্ম। এটা হচ্ছে মান্নাননগর ইসাকপুর গ্রামে ইসাকপুর। এটা হচ্ছে মেজর মন্নন সাহেবের খামার। আমাদের এখানে আছে গরু আছে, আপনার মহিষ আছে, প্লাস হচ্ছে ছাগল আছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে ছাগল আছে। আমাদের এখানে প্রায় 3 থেকে 4 প্রজাতির ছাগল আছে। আমাদের এখানে আছে মুড্ডি আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, আপনার হরিয়ানা আছে, আর তোতাপুরি আছে, 5টা জাতের ছাগল আছে। তো আমরা আমাদের এখানে হচ্ছে এগুলো হচ্ছে ধরেন আমাদের কিছু কালেকশন করা, পরবর্তীতে এগুলো আমাদের এখানে হয়েছিল আর কি প্রজননের জন্য। এখন আমরা বাইরে যাওয়া লাগে না, আর পাঁঠা আমাদের এখানে আছে। অলরেডি আমাদের এখানে কয়েকটা পাঁঠা আছে যেগুলো আমরা নিজেরা বিক্রি করে দেব অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে। আমাদের এখানে এখন হচ্ছে আপনার 100+ ছাগল আছে, সব মিলায় আমাদের দুইটা সেট আছে। এখানে একটা সেট, ওইদিকে একটা সেট আছে, এটা আপনাকে দেখাবো। এখানে হচ্ছে আপনার আমাদের মানে নিজস্ব কালেকশানে আর কি ব্ল্যাক বেঙ্গল আছে, এরপর আছে আপনার ওই মুরগি আর কিছু ইয়ে আছে, এটা কি পাটনায় আছে, তোতাপুরি আর হরিয়ানা আছে। মানে এগুলো ক্রসিংয়ের ভিতরে আছে আর কি। অরিজিনাল যে তোতাপুরি বা অরিজিনাল যে হরিয়ানা, এগুলো হচ্ছে আপনার নাই। এগুলোর ভিতরে হচ্ছে আপনার করসটা এখানে আমাদের এখানে থাকতে থাকতে এগুলো নিজেরা এই পরিবেশের সাথে ম্যাচিং করে নিয়েছে আর কি। তো আমাদের ওই সাইডে আছে শুধু একটা খাসি, সেই খাসি ছাগল ওগুলো হচ্ছে আপনার আমাদের দেশীয় জাতের। ওগুলোর ভিতরে কোনো করস নাই। এটা হচ্ছে আপনার বিভিন্ন এলাকা থেকে কালেকশন করা। তো ওটা আমরা এক্সট্রাভাবে ওখানে রাখছি শুধু মোটা তাজা করার জন্য আর কি। মোটা তাজা করে ওগুলো পরবর্তীতে সেল করে দেওয়া হবে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের এটাকে আমরা ঘরের বলি আর কি, যে এগুলো হচ্ছে আমাদের ঘরের। এখানে এগুলো হচ্ছে প্রোডাকশান, এখানে সব কিছু এখানে থাকা সব এখানেই, এগুলো বাইরে যায় না, সব এখানে আছে। আর এগুলো খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু এখানে আছে। এই যে আমরা ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা হচ্ছে আপনার ঘাস দিই 2 বেলা। আর হচ্ছে ওই যে আপনার ইয়েগুলোতে আপনার পানি, আর হচ্ছে 1 বেলা হচ্ছে আপনার রেডি ফিড দেওয়া হয়। ন্যাচারালিভাবে যদি আমরা ঘাস দিয়ে ফেলি তাহলে সব থেকে বেশি বেটার। আপনি রেডি ফিড হচ্ছে খাওয়ায়, যেমন আমরা খামার পর্যায়ে আর কি আমরা রেডি ফিড খাওয়াই, কিন্তু আপনি যদি সবসময় ঘাস খাওয়া ফেলতে পারেন তাহলে আরও ভালো। তো হচ্ছে আপনার এক্ষেত্রে আমি যেটা বলবো, বর্তমানে আমাদের দেশে ধরেন আমি দেখছি অনেকে যে পাটনাইয়া তোতাপুরি হরিয়ানা এগুলো ফেলছে, পরবর্তীতে কিন্তু ওনারা এগুলো ম্যাচিং মানে ওনাদের যে পরিবেশ বা আমাদের দেশের যে পরিবেশ বা যে খামারের যে পরিবেশ, এটার সাথে এটা ম্যাচিং হয় না। তবে আমাদের যে দেশীয় জাতটা ব্ল্যাক বেঙ্গল জাতের, আমি নিজে দেখছি 6টা-7টা পর্যন্ত বাচ্চা দিছে এক একটা ছাগল। এটা আমার নিজের চোখের দেখা, এটা কারো বলা না, আমার নিজের চোখের দেখা 6টা-7টা পর্যন্ত বাচ্চা দিছে। ব্ল্যাক বেঙ্গল জাতের একটা ছাগল আছে আপনার কানখাড়া, মানে বড় হয় এগুলা, আপনি ওই জাতটা নির্বাচন করবেন। ওগুলো হচ্ছে অনেকগুলো বাছুর দেয়। তো এই ক্ষেত্রে আর কি আপনি ভালো প্রফিট করতে পারবেন না। ছাগলের তো বছরে 2বার বাচ্চা দেয়। 2টা করে দিলে আপনার 4টা বছরে বাছুর হবে। ছাগলের ভিতরে হচ্ছে আপনার বর্তমানে অনেকে শখের বয়সে ফেলে, যেমন হরিয়ানা আছে, আপনার তোতাপুরি আছে, এরপরে আরও বিভিন্ন জাত আছে। তবে হচ্ছে আপনার ওগুলো বড় হয়, প্লাস হচ্ছে আপনার অনেক টাকা বিক্রি করা যায়, কিন্তু ওগুলো সমস্যাও বেশি হয়। যেমন রোগ ব্যাধির ক্ষেত্রে এই যে আপনার পাটনায়া তোতাপুরি এরপরে হরিয়ানা যেসব বিদেশি ছাগলগুলো আছে, এগুলোর সমস্যাটা একটু বেশি হয়। কিন্তু আপনি ব্ল্যাক বেঙ্গল যেটা, এটা আমরা দেশি জাত, এটা হচ্ছে আপনার আমাদের প্রাকৃতির সাথে এটা ম্যাচিং করা। এটা হচ্ছে আপনার রোগ ব্যাধি কম হয়, এবং কি আমাদের দেশীয় যে পরিবেশ সেই পরিবেশের সাথে ফেলা যায়। আপনার ব্ল্যাক বেঙ্গল তোতাপুরি হরিয়ানা এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে পরিচর্যা করা লাগে। ওইগুলো ধরেন পরিচর্যার বাইরে গেলে এগুলো সমস্যা হয়ে যায়, বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। প্রথমে আপনি 2-1টা দিয়ে শুরু করবেন, এরপরে আস্তে আস্তে আপনি বাড়াবেন। ধরে হচ্ছে আপনার একসাথে অনেকগুলা দিয়ে শুরু করতে গেলে আপনার কোনো সমস্যা হয়ে গেলে ওটা আপনি নিতে পারবেন না। বা সর্বপ্রথম যেটা করণীয় সেটা হচ্ছে আগে আপনি জানবেন যে ছাগলের প্রাথমিক রোগগুলা, ছাগলের প্রাথমিক সমস্যা হলে প্রাথমিক চিকিৎসাগুলো কী করতে হবে, কিছু ইনজেকশান, এগুলো আগে আপনার নিজেকে অনেকটা জানতে হবে। জেনে যদি করেন তাহলে আপনার জন্য এটা সহজ হবে। তো প্রথম হচ্ছে আপনার জাতটা নির্বাচন করবেন যে কোন জাতটা আপনি ভালো ফেলতে পারবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ওইগুলা থাকার যে ব্যবস্থা, খাওয়ার যে ব্যবস্থা। ছাগল হচ্ছে মূলত শুকনো জায়গায় থাকতে সবসময় পছন্দ করে। এই জন্য ছাগলের জন্য যত স্পেস হয় তত ভালো। আর এই জন্য আমাদের মাচাটা হচ্ছে আপনার এখান থেকে প্রায় 3 ফুট উপরে আছে। তো মূলত সিস্টেম হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার যাতে বাতাস ঢুকে, যাতে স্যাঁতস্যাঁতে অবস্থা না থাকে, ভিতরে সবসময় শুকনা থাকে, যাতে এই অবস্থা থাকে আর কি। আবার বৃষ্টির সময় যাতে ছাগল একটু মানে ফ্রিলি হাঁটতে চলতে পারে, যাতে পানি না পড়ে গায়ে, এই এরকমভাবে বানাতে হবে আর কি। এবং কি বৃষ্টি বৃষ্টি প্লাস হচ্ছে আপনার ওই যে ঠান্ডা, এই দুইটা জিনিস হচ্ছে ছাগল খুবই সমস্যা করে। তো এই জন্য মানে এমনভাবে ঘর বানাতে হবে যে আমাদের এটা ঘর আছে, প্লাস হচ্ছে বাইরে হচ্ছে আপনার এটাকে আমরা একসালা বলি, একসালাটা বাইরে আছে, যাতে ছাগল ঘর থেকে বাইরে বৃষ্টির সময় বা প্লাস অতিরিক্ত রোদ হলে যাতে এখানে আসি থাকতে পারে। খাবারের বিষয়টা হচ্ছে আমরা 3 বেলা খাবার দিই। 3 বেলা সকালবেলা হচ্ছে আপনার ভুসি মিক্সার থাকে আর কি, ওইখানে আপনার মটর ভুসি থাকে, পাতা ভুসি থাকে, এরপরে আরও 2-3 রকমের ভুসি মিক্সার থাকে। তো সবগুলোকে সকালবেলা আমরা ভুসি দিয়ে একটু হালকা পানি দিয়ে মিক্সার করে দিই, তখন ওইটাই খায়। এরপরে দুপুরবেলা হচ্ছে আপনার কাঁচা কুচি ঘাস দিই, এটা হচ্ছে ওই যে হোয়াইট জার্মান যে গাছটা এর আগে আপনাকে দেখেছিলাম, ওই গাছটা দিই। আর ছাগল যত নরম ঘাস হয় তত খেতে একটু বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে আপনার আবার বিকেলবেলা আমরা আবার ওই ঘাসটাই দিই। ছাগলের মেইন যে রোগটা সেটা হচ্ছে পিপিআর। পিপিআর ভ্যাকসিন আপনার বছরে 2 বার দিতে হবে, প্রতি 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিন দিতে হবে। এটা আপনি উপজেলা পানি সম্পদ হসপিটাল, ভেটেরিনারি হসপিটালে গেলে পাবেন। আর কিভাবে কে দিতে হবে ওইটা ওইখানে ওনারা ভেটেরিনারি যে ডাক্তার আছে ওনারা বলে দেবে তখন। আর এটাও মাস্ট, পিপিআর ভ্যাকসিনটা আপনাকে দিতেই হবে। খামার করলে এই পিপিআর ভ্যাকসিনটা দিতে হবে, কারণ এটা হচ্ছে আপনার মানে মানে এটা হচ্ছে প্রয়োজন। এটা না দিলে হচ্ছে আপনার যদি একবার পিপিআর ধরে তাহলে আপনার পুরো খামারই শেষ। পিপিআর থেকে বাঁচতে পারলে আর কি খামার অনেকটা আপনি সাফল্য পাইবেন। আর পিপিআর যদি একবার ধরে ফেলে আর কি, ওইখানে যেটা আমরাকে মরক বলি আর কি, মানে হীরা বলি, একবার পিপিআর ধরে ফেললে ওই খামার শেষ। এই জন্য পিপিআর ধরার আগে হচ্ছে আপনার ভ্যাকসিনগুলো দিতে হবে। এটা হচ্ছে আপনার পশু হসপিটাল, ভেটেরিনারি হসপিটালগুলোতে পাবেন, উপজেলা ভেটেরিনারি হসপিটালগুলোতে পাবেন। তো হচ্ছে আপনার এই বেশিরভাগ এটা হয় আপনার বর্ষাকালে, আর হচ্ছে শীতকালে এই সমস্যাটা বেশি হয়। এই জন্য হচ্ছে আপনার শীত আসার আগে বা বর্ষা আসার আগে এই ভ্যাকসিনটা করে ফেলা উচিত। আর হচ্ছে আপনার ঠান্ডা, এই দুইটা এই রোগে ছাগলকে খুব সমস্যা করে। ঠান্ডাও ছাগলের খুব সমস্যা হয়, যাতে ঠান্ডা না লাগে ওই রকম ব্যবস্থা থাকতে হবে আর কি। ঠান্ডা আর কি ছাগলের সমস্যাটা একটু বেশি হয়, ঠান্ডা থেকে পরবর্তী পিপিআর। এরপরে এখন আমরা মাঝে মধ্যে দেখি ছাগলের আরেকটা সমস্যা হয়, এটা হচ্ছে আপনার ওই যে এটাকে আমরা ল্যাম্পি স্কিন বলি, এটা গরুর হয়, প্লাস হচ্ছে আপনার মাঝে মধ্যে দেখি ছাগলেরও হয়। তো ঘরটা হচ্ছে আপনার কমফোর্টেবল হতে হবে, যাতে ছাগলগুলা পর্যাপ্ত আলো বাতাস পায়, এবং কি ধরেন চারিদিক থেকে যাতে বাতাস ঢুকে, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাইরে যায়। এমনভাবে হতে পারে না যাতে গ্যাস হইলে এগুলো বাইরে যেতে না পারে, যাতে গ্যাস হয়ে এগুলা যাতে বাতাসের সাথে বাইরে চলে যেতে পারে। যেমন আমাদের এখানে আছে আপনার সাইডে আছে আপনার 15 ফিটের মতো, আর লম্বাতে আছে আপনার 30 ফিটের মতো। এখানে আমাদের 55টার মতো ছাগল আছে। আর আমাদের উপরে আছে আপনার সিমেন্টের ট্যাঙ্ক, যাতে রোদের আলো পড়লে এটা গরম হয়ে যাতে হিট নিচে না আসে। আর আমরা হচ্ছে সাইডে এখানে পর্যাপ্ত জায়গা আছে, ছাগল ভিতরে যদি কোনো সমস্যা হয় যাতে বাইরে যাই থাকতে পারে। আর ঘরের নিচের যে অংশটা এটা যাতে 4 থেকে 5 ফিট উঁচু হলে ভালো, কারণ ওইটা ভিতরে ঢুকে একজন প্রতিদিন পরিষ্কার করে দিলে এটা ভালো হয়। আর নিচে কাঁচরা জমলে হচ্ছে আপনার গ্যাস হয়ে যায়, গ্যাস হলে ছাগলের সমস্যা হয়। আর ছাগলের এই জিনিসটা হচ্ছে আপনার মানে অনেক বড় ক্ষতি করে। আর হচ্ছে আপনার সাইডে হচ্ছে আপনার আমাদের নেটের হচ্ছে আপনার যাতে পর্যাপ্ত আলো বাতাস ঢুকে, এই জন্য হচ্ছে আপনার নেট দিছি। এটা অনেকজনে চাইলে অনেকভাবে করতে পারে। তো হচ্ছে আপনার সঠিক নিয়মে যদি করা যায় ছাগলে আপনার লস নাই।
এগুলো হচ্ছে আপনার খাসি, আর এগুলো হচ্ছে আপনার আমাদের দেশীয় জাত। এখানে বাইরে থেকে কালেকশন না, এটা আমাদের এলাকাতে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা। এটা মোটা তাজার জন্য এখানে রাখা হয়েছে। এখানে এদের আলাদা পরিচর্যা, খাওয়ার দাওয়ার সব কিছু থেকে শুরু করে সব আলাদা আর কি দেওয়া হয় এখানে পরিচর্যা। তো এদের শেডটা হচ্ছে আপনার ওই যে ওই শেডটার মতো, প্লাস হচ্ছে এদের এখানে মানে থাকার জন্য এর জন্য আলাদা স্পেস আছে এদিকে আর কি, মানে যাতে তাদের চলতে ফিরতে কোনো সমস্যা না হয়, যথেষ্ট হিউজ পরিমাণ স্পেস আছে। তো আর কি এদের এগুলো হচ্ছে আপনার মোটা তাজার জন্য আর কি, মানে শুধু মাংসের জন্য আর কি। আমাদের বিক্রয়যোগ্য ছাগলের মধ্যে এটা হচ্ছে কালোটা আর কি, এটা বডি ওয়েট আছে আপনার 60 কেজি। আর এটা আমরা ওয়েবসাইট দিচ্ছি আপনার 50,000 টাকা। আমাদের বিক্রয়যোগ্য ছাগলের মধ্যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 58 কেজি বডি ওয়েট আছে। 58 কেজি বডি ওয়েট আছে, এটা হচ্ছে চাইতেছি আমরা 45,000। আর এটা মানে এটা আলোচনা সাপেক্ষে সেটা হবে আর কি। আর আমার ফোন নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। খাওয়ার যে বিষয়টা আপনার ন্যাচারালি যদি ঘাস খাওয়াই ফেলতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো। রেডি ফিড খাওয়ায় বর্তমানে রেডি ফিডের যে দাম ওই হিসেবে পোষে না। তো আমি যারা ছাগলের খামার করবেন সবাইকে বলবো যে যাতে ঘাস চাষ করেন, যেমন নেপিয়ার পাকচং আছে, ওয়ার জার্মান আছে, এই ঘাসগুলো করবেন। এগুলো ছাগল প্রচুর খায়। যেমন আমরা এখানে ছাগলকে আপনার রেডি ফিড দিচ্ছি আপনার 1 বেলা 2 বেলা হচ্ছে কাঁচা ঘাস দিই। আর যদি ন্যাচারালি ঘাস চাষ করে ছাগল পালেন তাহলে লস হবে না। রেডি ফিডটা কমায় খাওয়াবেন, ঘাসটা বেশি খাওয়াবেন, ইনশাল্লাহ লাভ হবে।